দেখি কি অবস্থা। আরে ভাই সাউন্ডই তো নাই একদমই কিন্তু পাউডার হয়ে গেছে। দেখি আমরা বেসনটা কেমন হয়েছে, তারপরে একদম ফাঁকি হয়ে গেছে, কিন্তু একেবারে একদম গুঁড়ো হয়ে গেছে। মহারাজা ব্র্যান্ডের হবে, 5 বছরের মোটর ওয়ারেন্টি, একদম বডিতে লেখা থাকে 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে। 100% কপার মোটর। 100% যদি কপার মোটর না হতো তাহলে কিন্তু এত সুন্দরভাবে কিন্তু আপনার কাজগুলো হতো না। 800 ওয়াটের হবে, 800 ওয়াট হবে এবং মাল্টি ফাংশন, মানে 4 in 1। একটা ফ্রেশ জুসার থাকবে। আপনার মনে করেন জুসটা কিন্তু আপনার বাইরে এখানে কিন্তু থাকে। স্টিলের জার হবে, স্টিল জার হবে এবং 800 ওয়াটের মহারাজা ব্র্যান্ডের এটা হবে। ফুল বডি ফাইবার, হার্ড ফাইবারে থাকবে কিন্তু। অটো সার্কিট ব্রেকার সহ কখনো যদি কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করে অটোমেটিক কিন্তু এখান থেকে আপনার বন্ধ হয়ে যাবে। পানিটা যদি কখনো লিক হয় বা উপরে ঢালতে যেয়ে পড়ে যায়, পানিটা আপনি এখান থেকে পড়ে যাবে। হোলসেল রেটে 10,500 টাকা।